হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি ঝোপঝাড়ের মধ্যে চলে এসেছি কিছু ভেহিকেলস কালেক্ট করতে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আমরা ভেহিকেলসগুলো কালেক্ট করার কাজে শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আমরা যেটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি কার্টুন। তো এই কার্টুন আমাদের প্রথমে দরকার, কারণ আমরা ভেহিকেলসগুলো কালেক্ট করে কিন্তু এই কার্টুনের মধ্যেই রাখবো বন্ধুরা। তো কালেক্ট করা শুরু করি বন্ধুরা, চলো। ওহো হো হো, দেখো বন্ধু, এখানে যেন কি একটা দেখা যায়। ওহো, কত সুন্দর একটি সুপার পুলিশ কার। ওয়াও, নাইস কালার কম্বিনেশন, অনেক সুন্দর গ্রাফিক্স, স্টিকার করা হয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও, নাইস। এ সুপার পুলিশ কারটি কিন্তু আমরা এইখানে রাখবো। তো বন্ধুরা, তারপরে যে আমরা আরেকটি ভেহিকেলস দেখতে পাচ্ছি, সেই ভেহিকেলসটি হচ্ছে বেকু ট্রাক। ওয়াও, তো বন্ধুরা, এই বেকু ট্র্যাকটিও কিন্তু অনেক কালার কম্বিনেশন করা হয়েছে এবং অনেক কালার কম্বিনেশন করে কিন্তু রিয়েলিস্টিক একটি বেকু ট্র্যাকের মতনই মনে হচ্ছে এটা। তো এটিকে আমরা এখানে রাখবো। তারপরে বন্ধুরা, ও হো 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 হো, দেখো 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 দেখো, এই ঝোপের মাঝে যেন, ওয়াও বন্ধুরা, অনেক সুন্দর একটি স্পোর্টস বাইক দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, নাইস এ স্পোর্টস বাইক বন্ধুরা। ও হো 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 হো। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওয়াও, দেখো বন্ধু দেখো, এই ঝোপের মাঝে কিন্তু অনেক সুন্দর একটি মোমেন্টাম মাইক্রোবাস দেখতে পাচ্ছি আমরা। ওহো, নাইস এ মোমেন্টাম মাইক্রোবাস বন্ধুরা। তো আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের ভেহিকেলস কিন্তু কালেক্ট করব আমরা। ওয়াও, দেখো দেখো দেখো, কত সুন্দর গাছের উপরে বসে আছে একটি মিক্সচার ট্রাক। ও হো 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 হো, কত সুন্দর মিক্সচার ট্রাক বন্ধুরা। তো আমরা এই মিক্সচার ট্রাকটিকে আমাদের বাস্কেটে রাখবো এবং আমরা সামনের দিকে এগিয়ে যাব। ওহো, পুলিশ কার পেয়ে গেছি বন্ধুরা। ইয়েলো কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে সেই পুলিশ কারটি পেয়ে গেছি, পুলিশ পিডি। ওয়াও, নাইস কিন্তু। ওহো, হে, চলো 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 চলো, দেখো বন্ধু দেখো। তো বন্ধুরা, আমরা পুলিশ কারটি আমাদের কার্টুনের মধ্যে রাখি এবং আমরা সামনের দিকে এগিয়ে যাই। ওহো বন্ধুরা, এখানে যেন একটি কি দেখা যায়। ওয়াও, ড্রাম ট্রাক। ওহো হো হো হো, কত সুন্দর কালারফুল একটি ড্রাম ট্রাক আমরা পেয়ে গেছি বন্ধুরা। নাইস একটি ড্রাম ট্রাক। ওয়াও, দেখো বন্ধু, এইখানে কিন্তু দুটি ভেহিকেলস একসাথে। ও হো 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 হো, দেখো কত সুন্দর একটি হাই স্পিড কার। তো এই হাই স্পিড কারটি আমাদের বাস্কেটের মধ্যে রাখি এবং ব্যান্টেন মাইক্রোবাসটিকেও কিন্তু আমরা আমাদের বাস্কেটে রাখবো। তো বন্ধুরা, ওহো, সর্বশেষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি সিএনজি অটো। ওহো, তো বন্ধুরা, এটিকে আমি একটু তোমাদের হ্যান্ড ড্রাইভ করে দেখাবো। তো বন্ধুরা, এর মাঝে আমি বলতে চাই, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।